Hi guys, this is MD Rahenur Islam and welcome back to my another video. Guys, আজকে তোমাদের সাথে একটা ট্রিক শেয়ার করতে যাচ্ছি কিভাবে খুব সহজে মাত্র 2 মিনিটে আপনারা আপনার মোটরসাইকেলটা একবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে পারেন। আজকের এই ভিডিওটাতে আমি সেটাই দেখাবো। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। আমি মাঝে মাঝে চেষ্টা করি যে তোমাদের সাথে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো শেয়ার করার জন্য। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা অনেক এনজয়েবল হবে। তো ভিডিওটা দেখতেই থাকুন আর আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা 2 মিনিটে না মোটরসাইকেল ধুয়ে জাস্ট একটা স্প্রের মাধ্যমে আপনারা আপনার মোটরসাইকেলটা একবারে নতুনের মতো ক্লিন করে নিতে পারেন। গাইস, আমার মোটরসাইকেলটা দেখতে পাচ্ছেন গাইস, আমি এখন তোমাদেরকে এই মোটরসাইকেলটা আমি ক্লিন করে দেখাবো মাত্র 2 মিনিটে। আর আপনার ওয়াশ করার জন্য 500-600 টাকা খরচ হবে না। এখন থেকে আপনাদের কাছে এই ভিউয়ার্স আমার হাতে দেখতে পাচ্ছেন, এখন থেকে আপনাদের কাছে এই যে স্প্রেটা আছে গাইস, এই স্প্রেটা আমি মাথাটা কিনছিলাম, এটার দাম 15 টাকা নেবে। এই মাথাটা যদি আপনার কাছে থাকে তাহলে আপনি আপনার মোটরসাইকেলটা সুন্দরভাবে স্প্রে করতে পারবেন গাইস। এইভাবে গাইস আপনার মোটরসাইকেলটা সম্পূর্ণ আপনি স্প্রে করে দিবেন। বিশেষ করে গাইস এই যে দেখতে পাচ্ছেন এই ইঞ্জিনের ভিতরে যে অংশগুলো আছে এগুলোতে হাত ঢুকা যায় না, এগুলোতে ময়লা পরিষ্কার করা অনেক কষ্টকর। তাই আমি এই স্প্রেটা ব্যবহার করি। এই স্প্রেটা ব্যবহার করার ফলে এই স্প্রেটা যখন করবেন গাইস, তখনই আপনার যে ভিতরের ময়লাগুলো আছে সেগুলোতে আপনার স্প্রে মেশিনটার পানিগুলো যাবে এবং সেগুলোতে যে ময়লাগুলো আছে সেই ময়লাগুলো খুব সহজেই দূর হবে গাইস। তার জন্য গাইস আমি এই স্প্রেটা ইউজ করি। স্প্রেটা ইউজ করার ফলে আমার মোটরসাইকেলটা সম্পূর্ণ ধুইতে হয় না এবং ভিতরে যে ইঞ্জিনটা আছে গাইস, এই ইঞ্জিনের মধ্যে অনেক সময় দেখা যায় যখন আমরা মোটরসাইকেল ধৌত করি তখন অনেক সময় দেখা যায় যে ইঞ্জিনের ভিতর পানি চলে যায় এবং পানি চলে যাওয়ার ফলে অনেক ধরনের সমস্যা দেখা দেয়। মোটরসাইকেলের ইঞ্জিনের আওয়াজ চেঞ্জ হয়ে যায়, মাইলেজ কমে যায়, আবার অনেক সমস্যা দেখা যায়, আবার চাকা জ্যাম হয়ে যায়। এই কাজটা গাইস আপনি যদি এখন থেকে এই স্প্রের মাধ্যমে করেন গাইস, তাহলে আপনার এই ধরনের আর কোনো ধরনের সমস্যা হবে না। আর আপনি বাসায় বসে এবং 2 মিনিটের মাধ্যমে আপনি আপনার মোটরসাইকেলটা একবারে নতুনের মতো ঝকঝকা করে নিতে পারেন গাইস। এটা হচ্ছে গাইস আমার ট্রিক্স। আমি এখন আপনাদেরকে দেখাবো যে আমি কিভাবে আমার মোটরসাইকেলটা পরিষ্কার করি। তো ভিউয়ার সাথেই থাকুন। আর চ্যানেলটাতে যারা নতুন আসছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে আজকের এই ভিডিওটাতে দেখাতে চেষ্টা করলাম যে কিভাবে আপনাদের বাসার মোটরসাইকেলটা অথবা এই ধরনের কোনো যানবাহনগুলো খুব সহজে আপনারা খুব দ্রুত পরিষ্কার করতে পারবেন। আশা করছি আজকের টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিওটা আপনাদেরকে অনেক ভালো লেগেছে, কারণ এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স আপনারা যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাদের কাজকে আরও সহজ এবং সুন্দর করবে এবং আপনাদের সময়ও বাঁচাবে। তো ভিউয়ার্স, আশা করি আজকের এই ভিডিওটা আপনাদেরকে অনেক অনেক ভালো লেগেছে। তো চ্যানেলটাতে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই বলে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।